আসসালামু আলাইকুম এভরিওয়ান, দিস ইজ অদ্রি ফ্রম আওয়ার লিটল ইউনিভার্স। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। সো সকাল সকাল ঘুম থেকে উঠে দেখলাম যে কালকে রাতে যে স্নোটা পড়েছিল সেগুলো জমে গিয়েছে অ্যান্ড আমার উইন্ডো থেকে এই সামনের ভিউটা খুব সুন্দর লাগছিল দেখতে। সো আমার হাজব্যান্ড ব্রেকফাস্ট করে ইউনিভার্সিটিতে চলে গিয়েছে এবং আমিও ব্রেকফাস্ট ডান করে এখন কফি খাবো এবং এই ভিউটা একটু এনজয় করবো। সো বাসার কাজ শেষ করে আমি একটু বাইরে গেলাম। এখন অলমোস্ট দুপুর। বের হওয়ার রিজনটা হচ্ছে যেহেতু আমি বাসায় একা, সো আমি বোর হচ্ছিলাম এবং আমি ভেবেছি যে আমি একটু আশেপাশে হাঁটবো, যেহেতু ওয়েদারটা খুব ভালো লাগছিল। আশেপাশে স্নো এবং উপরে আকাশটাও খুব সুন্দর। কিছুক্ষণ হাঁটার পরে আমি একটা গ্রোসারি শপ পাই এবং সেখান থেকে টুকটাক জিনিস কিনে নেই বাসার জন্য এবং বাসায় ফিরে আসি। আজকে যেহেতু আমাদের সন্ধ্যায় একটা দাওয়াত আছে, সো আমি প্ল্যান করছি যে আমি কিছু বানিয়ে নিব। হয়তো কাবাব বানাবো এবং আমি ব্রেড দিয়ে কোনো একটা স্ন্যাক আইটেম করবো। কিন্তু কিছুক্ষণ পরে সানসেট হবে এবং আকাশটা খুব সুন্দর লাগছিল। আমি অলমোস্ট বাসায় চলে এসেছি। সো বাসায় এসে ভাবলাম যে টুনা ফিশ দিয়ে কাবাবটা করি। এটা ইজি টু মেক এবং খেতেও মজা লাগে। আর মাংস দিয়ে করতে গেলে সেটা একটু লং প্রসেসে চলে যায়। সো আমি অলমোস্ট 6 থেকে 7টা ক্যানের মতন টুনা ফিশ নিয়েছিলাম। আদা রসুন বাটা, এখানে কাবাব মশলা, লবণ এবং এখানে পেঁয়াজ, ধনেপাতা এবং অনিয়ন লিভসটাকে কুচি করে নিয়েছি। আর এখানে আমি 2 to 3 মিডিয়াম সাইজের আলু বয়েল করে রেখেছিলাম। সো আমি ফার্স্টে যে 6 থেকে 7টা ক্যান টুনা ফিশ নিয়েছিলাম সেখানে আমি আমার আন্দাজ মতো আদা বাটা এবং রসুন বাটা দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিব কুচি করে রাখা ধনিয়া পাতা, পেঁয়াজ এবং অনিয়ন লিভস এবং আমি এখানে 2টো মরিচও কুচি করে নিয়েছিলাম। একটু স্পাইসি হলে কাবাবটা ভালো লাগে। তারপর আমি দিয়ে দিব আলু। এখানে আমি 2 থেকে 3টা আলুকে বয়েল করে ম্যাশ করে নিয়েছিলাম। সো আলুগুলো দিয়ে দিচ্ছি। তারপর দিব কাবাব মশলা। এটা হচ্ছে রাঁধুনির যে কাবাব মশলাটা, সেটা আমি বাংলাদেশ থেকে নিয়ে এসেছিলাম। এটাও আমি আমার আন্দাজ মতো দিয়ে দিচ্ছি। এটা আপনার উপর যে আপনি কতটুকু স্পাইস ফ্লেভারটা চাচ্ছেন। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এই সব ইনগ্রিডিয়েন্টসগুলোকে ভালোভাবে মাখিয়ে নিব। সব ইনগ্রিডিয়েন্টস ভালোভাবে এখন মিক্স হয়ে গিয়েছে। এখন আমি 2টো ডিম দিয়ে দিচ্ছি যেন কাবাবের বাইন্ডিংটা হয়। সো আমি এটাকেও ভালোভাবে মাখিয়ে নিব।
সো মাখানো আমার এখন শেষ। আমি এখন গোল গোল করে কাবাবগুলোকে বানিয়ে নিব। এই তো আমার কাবাব বানানো শেষ। প্রায় 40টার মতন কাবাব হয়েছে। সো আমি এখন এগুলোকে একটু ফ্রিজারে রেখে ঠান্ডা করে নিব। এর ফাঁকে আমি রেডি হয়ে গিয়েছি এবং রেডি হওয়ার পরে এগুলোকে ফ্রাই করে নিয়েছি। এখন এগুলোকে র্যাপ করে দেন আমি দাওয়াতের জন্য বের হয়ে যাব। আজকের জন্য এতটুকুই। আল্লাহ হাফেজ।